যখনই পৃথিবীর সবথেকে বড় জঙ্গলের কথা ওঠে তখন সবার আগে অ্যামাজন জঙ্গলের কথাই চলে আসে। এই জঙ্গল এতটা বড় যে যদি এটাকে একটা দেশ বলে ঘোষণা করা হয় তাহলে এটা পৃথিবীর 9ম বৃহত্তম দেশ হয়ে উঠতে পারে। এছাড়াও হয়তো আপনারা এটা জেনে অবাক হবেন যে অক্সিজেন উৎপাদনের ক্ষেত্রেও এই জঙ্গল সবার প্রথম স্থান অধিকার করে আছে। এই জঙ্গলে গাছের সংখ্যা এত বেশি যে পৃথিবীর প্রায় 20% অক্সিজেন এই জঙ্গল থেকেই জন্ম নেয়। তাই অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর প্রাণ বলা হয়ে থাকে। এছাড়াও এই বিশাল জঙ্গলে হাজার হাজার প্রজাতির জীবজন্তুও দেখতে পাওয়া যায়। আজ আমি সেই সমস্ত জীবজন্তুদের ভেতর থেকে কিছু বিশেষ ধরনের পাখিদের আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। এই সমস্ত পাখিরা দেখতে এতটা আকর্ষণীয় যে একবার দেখে সে শুধু দেখতেই রয়ে যায়। তো চলুন বেশি সময় নষ্ট না করে যাওয়া যাক অ্যামাজন জঙ্গলে সেই সমস্ত পাখিদের কাছে। যাওয়ার আগে বলবো যে আপনারা যদি এখনও ম্যাপ মাই নেচার ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখুন এই ধরনের লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। নাম্বার 1, অ্যামাজন কিংফিশার। ভীষণ সুন্দর দেখতে এই পাখিকে অ্যামাজন কিংফিশার বলা হয়। এই মিডিয়াম সাইজের পাখিটি সাধারণত মেক্সিকো থেকে শুরু করে নর্থ আর্জেন্টিনার ট্রপিক্যাল এরিয়াতে খুব সহজেই দেখতে পাওয়া যায়। অ্যামাজন কিংফিশার অনেকটা গ্রিন কিংফিশারের মতো দেখতে লাগে, কিন্তু আকারে এরা গ্রিন কিংফিশারের তুলনায় বেশ বড় হয়ে থাকে। অ্যামাজন কিংফিশার লম্বায় 12 ইঞ্চি এবং ওজন 100 থেকে 140 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এদের শরীরের কথা বলতে গেলে বলতেই হয় যে অ্যামাজন কিংফিশারের লেজ ছোট, কিন্তু ঠোঁট বা চঞ্চু বেশ শক্ত এবং লম্বা হয়ে থাকে। এছাড়াও এদের গায়ের রং সবুজ, কিন্তু গলা এবং বুকের দিকটা সাদা রঙের হয়ে থাকে, যেটা এদেরকে আরও সুন্দর করে তোলে। এই পাখির আরও একটি বিশেষত্ব হলো এদের দৃষ্টিশক্তি এত ক্লিয়ার যে এরা বিভিন্ন রঙকে পৃথকভাবে দেখতে ও বুঝতে সক্ষম। এছাড়াও অ্যামাজন কিংফিশার খুব ভালো শিকারী। এরা সাধারণত কীটপতঙ্গ এবং ছোট জীবেদেরকে খেয়ে নিজেদের জীবন ধারণ করে থাকে। নাম্বার 2, ক্যাপড হিরন। আপনারা আপনাদের আশেপাশে থাকা হিরন মানে বককে তো অবশ্যই দেখেছেন। জলের কাছে বসবাস করে এই পাখি তার খুব সুন্দর শরীর ও অদ্ভুত কৌশলের কারণে সকলের দৃষ্টি আকর্ষণ করতে খুবই এক্সপার্ট। সাধারণত এই পৃথিবীতে বকের 60-এর থেকেও বেশি প্রজাতি দেখতে পাওয়া যায়, কিন্তু আজ আমি আপনাদেরকে যে বকের সম্পর্কে বলতে চলেছি একে ক্যাপড হিরন বলা হয়ে থাকে। আর এরা অ্যামাজন রেন ফরেস্টে বসবাস করে। যদিও এরা এক প্রজাতির বক, কিন্তু এদের সৌন্দর্য এদেরকে বাকি সমস্ত বকেদের প্রজাতির মধ্যে বিশেষ করে তোলে। সাধারণত এই বকেদের ঠোঁট ও মুখ নীল রঙের হয় ও মাথার ওপর কালো রঙের মুকুট দেখতে পাওয়া যায়। এদের এই কালো রঙের মুকুট থেকে 3 থেকে 4টি সাদা রঙের পালক বের হয়, যেটা এদেরকে ভীষণ সুন্দর রয়্যাল লুক দিয়ে থাকে। একইভাবে এদের গলা ও পিঠ সাদা রঙের আর পাখনা হলুদ অথবা ক্রিম কালারের হয়ে থাকে। এছাড়া ক্যাপড হিরন লম্বায় 1.5 থেকে 2 ফিট আর ওজন প্রায় 400 থেকে 600 গ্রামের আশেপাশে হয়ে থাকে। নাম্বার 3, হায়াসিন্থ ম্যাকাও। অ্যামাজন জঙ্গলের খুব সুন্দর পাখিদের কথা হবে আর তার ভেতর ম্যাকাওয়ের নাম থাকবে না, সেটা কিভাবে হতে পারে? এই পাখি দেখতে এত সুন্দর হয়ে থাকে যে যারাই এদেরকে দেখে তারাই আকর্ষিত হয়ে এই পাখির দিকে ছুটে চলে যায়। আমি এখন কথা বলছি হায়াসিন্থ ম্যাকাওয়ের সম্পর্কে, যে তার অপূর্ব নীল রঙের কারণে বিখ্যাত। হায়াসিন্থ ম্যাকাও প্রধানত সেন্ট্রাল আর ইস্টার্ন সাউথ আমেরিকাতে দেখতে পাওয়া যায়। এদের পুরো শরীর নীল রঙের হলেও এদের চোখের আশেপাশে এবং ঠোঁটের নিচের কিছু অংশ হলুদ রঙের হয়ে থাকে, যার ফলে অনেক দূর থেকে দেখলেও এদেরকে চিনতে পারা যায়। এদের এমন সৌন্দর্যের কারণে মানুষ এদেরকে ঘরের পোষ্যরূপে পালন করতেও খুব পছন্দ করে। এছাড়াও এই হায়াসিন্থ ম্যাকাও খুব বুদ্ধিমান পাখি, তাই এরা নিজের ওনারের সঙ্গে খুব তাড়াতাড়ি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে পারে। আপনাদের জানিয়ে রাখি যে এই প্রজাতির ম্যাকাও লম্বায় প্রায় 3.3 ফিট আর এদের ওজন প্রায় 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। নাম্বার 4, ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও। আমরা এবার যে পাখি সম্পর্কে আলোচনা করব সেও এক ধরনের ম্যাকাও, যাদের ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও বলা হয়ে থাকে। এই প্রজাতির ম্যাকাও সবসময় অ্যামাজন রেন ফরেস্টের বড় গাছে থাকতে পছন্দ করে। ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাওয়ের কাছে একটা খুব শক্তিশালী চঞ্চু থাকে, যার সাহায্যে এরা ফল, পাতা, ফুল জাতীয় খাবার খেয়ে জীবন ধারণ করে থাকে।
এদের শরীরের সম্পর্কে বলতে গেলে বলতেই হয় যে এদের শরীরের রং সামনের দিক থেকে হলুদ, আর পাখা ও শরীরের উপরের রং নীল হয়ে থাকে। এদের সুন্দর আর রঙিন শরীরকে দেখে এদেরকে ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও নামটি দেয়া হয়েছে। এছাড়াও এই প্রজাতির ম্যাকাওয়ের মাথার উপরের রং সবুজ আর মুখের রং সাদা হয়ে থাকে, যেটা এদের সৌন্দর্যকে আরও বেশি বাড়িয়ে তোলে। এই ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও দেখতে এত সুন্দর লাগে যে এদেরকে যে একবার দেখে সে একভাবে দেখতেই থাকে। এছাড়াও মজার ব্যাপার হলো যে এই ম্যাকাও যখন এক্সাইটেড থাকে তখন এদের মুখের রং গোলাপি হয়ে ওঠে। নাম্বার 5, গোল্ডেন হেডেড ম্যানাকিন। যদিও আপনি আপনার লাইফে প্রচুর সুন্দর পাখিদের দেখেছেন, কিন্তু গোল্ডেন হেডেড ম্যানাকিনকে দেখতে পাওয়াটা আপনার জীবনের একটা নতুন এক্সপিরিয়েন্স হয়ে থাকবে। কারণ এই পাখি এতটা সুন্দর আর আলাদা দেখতে যে এদের ওপর থেকে চোখ সরানোই যায় না। এটি ট্রপিক্যাল সেন্ট্রাল আর সাউথ আমেরিকাতে দেখতে পাওয়া এক ধরনের স্মল প্যাসেরিন বার্ড, যারা লম্বায় প্রায় 3 থেকে 3.7 ইঞ্চি হয়ে থাকে। কিন্তু এরা এদের কালো আর সোনালি রঙের কারণে সকলের কাছে একটা আলাদা পরিচয় তৈরি করেছে। এই পাখির পুরো শরীরের রং কালো, কিন্তু মাথার রং সোনালি বা গোল্ডেন হয়ে থাকে, যার কারণে এদেরকে গোল্ডেন হেডেড ম্যানাকিন নাম দেওয়া হয়েছে। এছাড়াও এদের পা গোলাপি রঙের হয়ে থাকে, যেটা এদের লুককে আরও কুল করে তোলে। এই প্রজাতির মেয়ে পাখিকে প্রায়ই পুরুষ পাখির আশেপাশে দেখতে পাওয়া যায়, যেখানে ছেলে পাখিটি মেয়ে পাখিকে দেখানোর জন্য সবার সামনে নিয়ে আসে। না হলে এই গোল্ডেন হেডেড ম্যানাকিনকে এত বড় জঙ্গলে খুঁজে পাওয়া কোনো সহজ ব্যাপার ছিল না, কারণ এরা সাধারণত গভীর জঙ্গলের ফল ভর্তি গাছের আশেপাশে ঘুরে বেড়ায়, তাই এদেরকে সহজে দেখতে পাওয়া যায় না। নাম্বার 6, হার্পি ঈগল। হার্পি ঈগলের নাম শোনার সাথে সাথে চোখের সামনে এক ভয়ঙ্কর শিকারী পাখির ধূসর ছবি ফুটে ওঠে, কারণ এই পাখির চরিত্র এতটা আক্রমণাত্মক যে শিকার একে দেখা মাত্রই পালাতে শুরু করে। এই কারণে হার্পি ঈগলকে সমস্ত ঈগলের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শিকারী পাখি বলে মনে করা হয়। আর যদি অ্যামাজন জঙ্গলের কথা বলা হয়, তাহলে এই হার্পি ঈগলও অ্যামাজন জঙ্গলের সব থেকে ভয়ঙ্কর ও তীক্ষ্ণ শিকারী পাখিদের মধ্যে একজন। কিন্তু যে ব্যাপারটা এদেরকে খুব সুন্দর করে তোলে সেটা হলো এদের মাথার উপরে অবস্থিত পালকের মুকুট, যেটা তাজের মতো দেখতে লাগে আর এদেরকে রয়্যাল লুক প্রদান করে থাকে। এদের পাখা বা ডানার বিশেষত্ব হলো যখন এরা নিজেদের আশেপাশে কোনো বিপদকে অনুভব করে তখনই এই পাখাকে উপরে তুলে নেয়। আপনাদের জানিয়ে রাখি যে এই হার্পি ঈগল লম্বায় 3 থেকে 4 ফুট এবং ওজন 5 থেকে 9 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও এই প্রজাতির ঈগলের আরও একটি বিশেষত্ব হলো এরা এদের ডানাকে 5 থেকে 7 ফুট পর্যন্ত বিস্তৃত করে 80 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিডে উঠতে সক্ষম। নাম্বার 7, হামিংবার্ড। অ্যামাজন রেইন ফরেস্টের সব থেকে সুন্দর পাখিদের মধ্যে হামিংবার্ডের নামকে লিপিবদ্ধ করাটা কোনো আশ্চর্যের ব্যাপার নয়, কারণ এই ছোট্ট পাখিটি এতটা সুন্দর দেখতে যে কাউকে আকর্ষিত করে তোলার জন্য এদের এক ঝলকই যথেষ্ট। এই পৃথিবীতে হামিংবার্ডের প্রায় 300-রও বেশি প্রজাতি দেখতে পাওয়া যায়, কিন্তু আজকে আমরা যার সম্পর্কে কথা বলতে চলেছি তাকে রুবি থ্রোটেড হামিংবার্ড বলা হয়ে থাকে। এদের শরীরের আকৃতি লম্বায় প্রায় 3 থেকে 4 ইঞ্চি আর ওজন প্রায় 2 থেকে 5 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এতটা ছোট্ট শরীর হওয়া সত্ত্বেও এদের শরীরে এত ধরনের বিশেষত্ব দেখা যায় যে এদেরকে দেখে সকলেই অবাক হয়ে যায়। যার মধ্যে প্রথমটা হলো হামিংবার্ড নিজের পাখাকে প্রতি সেকেন্ডে 153 বার আন্দোলিত করতে পারে। দ্বিতীয়ত, এই ছোট্ট পাখিটি সামনে উড়ে যেতে যেতে পিছনের দিকেও উঠতে সক্ষম। এই হামিংবার্ড উড়তে এতটাই অভিজ্ঞ যে আবহাওয়া পরিবর্তিত হওয়া সত্ত্বেও একটানা অনেক লম্বা পথে যাত্রা করতেও ভয় পায় না। আপনাদের জানিয়ে রাখি যে এই হামিংবার্ডের পা খুবই ছোট হয়ে থাকে, যার কারণে ঠিক করে চলাফেরা করতে এবং লাফ দেওয়ার সময় এদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। নাম্বার 8, টুকান। সেন্ট্রাল আর সাউথ আমেরিকার রেইন ফরেস্টে দেখতে পাওয়া এই পাখি নিজের রং বেরঙের শরীরের জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত। টোকানের শরীরের রং যেমন কালো হয়, ঠিক তেমনই এদের গলায় সাদা রং দেখতে পাওয়া যায়। কিন্তু যেটা এদেরকে সবথেকে বেশি আকর্ষণীয় করে তোলে সেটা হলো এদের লম্বা ঠোঁট, যেখানে লাল থেকে শুরু করে হলুদ আর গেরুয়া রঙও দেখতে পাওয়া যায়। আপনি হয়তো জেনে অবাক হবেন যে এদের ঠোঁট লম্বায় প্রায় 4 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। যদিও এতটা বড় হওয়া সত্ত্বেও এদের ঠোঁট ভেতর থেকে অনেকটা দুর্বল হয়।
এই কারণে এরা ঠোকরানোর কাজ করতে পারে না। এই টোকান পাখির শরীর লম্বায় প্রায় 2 ফুট আর ওজন প্রায় 600 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও এরা পৃথিবীর সব থেকে বেশি জোরে চিৎকার করা পাখিদের মধ্যে একটি। যখন এরা উচ্চস্বরে গান করে তখন এমন মনে হয় যে মেঘ ডাকছে। এই টোকান পাখিদের মধ্যে কিছু কিছু প্রজাতি এমনও আছে যারা কুকুরের ডাক থেকে শুরু করে গোঙানোর মতো আওয়াজ করতে পারে। নাম্বার 9, কিং ভালচার। আজ এই ভিডিও শেষে যে পাখির নাম আসতে চলেছে সে তার ভয়ঙ্কর নেচারের পাশাপাশি তীক্ষ্ণ দৃষ্টিশক্তির জন্যও বিখ্যাত। এদের রং বেরঙের শরীরকে দেখেই এদেরকে পৃথিবীর সব থেকে সুন্দর ভালচারদের মধ্যে একটি বলে মনে করা হয়। কিং ভালচার নামে পরিচিত এই পাখি সাধারণত সেন্ট্রাল আর সাউথ আমেরিকাতে দেখতে পাওয়া যায়। কিং ভালচারের শরীর প্রধানত সাদা রঙের এবং এদের লেজ এবং পাখায় কালো রং দেখতে পাওয়া যায়। ঠিক একইভাবে এদের গলায় লাল থেকে শুরু করে গেরুয়া আর হলুদ রঙও দেখতে পাওয়া যায়, যেটা এদেরকে অন্য ভালচারদের থেকে আলাদা করে তোলে। এছাড়াও এই কিং ভালচার ভীষণই ভালো একজন শিকারী। এরা শিকারের জন্য আকাশের অনেক উঁচুতে ঘুরে বেড়ায় আর শিকারের ওপর নজর পড়লেই তার ওপর আক্রমণ করে। এদের দৃষ্টিশক্তি তো প্রখর হয়ই, কিন্তু এর সাথে সাথে এদের ঘ্রাণ গ্রহণ করার ক্ষমতাও ভীষণ ভালো, যেটা এদেরকে শিকারের সম্পর্কে খোঁজখবর দিয়ে থাকে। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল সেই বিশেষ ধরনের পাখি যাদেরকে অ্যামাজন জঙ্গলে দেখতে পাওয়া যায় আর নিজের সৌন্দর্য দিয়ে জঙ্গলের সৌন্দর্যকেও বৃদ্ধিপ্রাপ্ত করে তুলেছে। এদের মধ্যে থেকে কোন পাখিকে আপনার সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার অবশ্যই করুন।